নমস্কার স্যার, আপনার এই ক্লিনিক সম্পর্কে কিছু জানার আছে। নমস্কার, আমরা একটা ওয়েলনেস ক্লিনিক যেখানে যোগা, ন্যাচুরোপ্যাথি, ট্র্যাডিশনাল যেসব থেরাপি, কাপিং, আকুপ্রেশার, এগুলো নিয়েও কাজ করা হয়। এর সাথে সাথে মডার্ন যে থেরাপি, ধরুন ফিজিওথেরাপির কিছু পার্ট, এক্সারসাইজের পার্ট, যোগের যে আসন, তার প্রাণায়াম, মেডিসিন ছাড়া একটা রোগের উপর একাধিক সিস্টেমকে অ্যাপ্লাই করে বেটার আউটপুট, বেটার রেজাল্ট তার চেষ্টা করছি।